of them. Come on, guys. Yeah, yeah, yummy, yummy, yeah, yummy. Wait, slowly. $5, no? Don't eat all. Okay. Bye. That's all for today. Bye. You want? Oh no. I can see your teeth, nice. Okay, right. পরিস্থিতি খুব বেশি এটা ভালো না, মানে এখানে আশ্রয় নেওয়ার মতো জায়গা নাই। ও বাবা, এটা কি আবার লিজার্ড দেখা যাইতেছে। ওয়াও, এই দেখেন কি অবস্থা, লিজার্ড, লুক এট দিস। এই যে আমি বললাম না, এখানে কিন্তু বহু ধরনেরই আছে, এগুলারে কি বলে। আরে ভাই, যাবো কেমনে, বৃষ্টি নামে। হেই লিজার্ড, গুড়গুড়েল না কি বলে, বেজি, এটারে দেখতেও তো বেশ ভয় লাগে। ও কুমিরের মতো এগুলো দেখতে। হে গাইস, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে পুনরায় স্বাগতম। তো আজকে ভিডিওটা মূলত অনেক বেশি ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আজকে আমরা চলে আসছি সিঙ্গাপুরে ছাগলের খামার দেখতে। অর্থাৎ সিঙ্গাপুরে কিন্তু এখানে ছাগল লালন পালন করা হয়, তবে একটু ভিন্ন উপায়ে। তো আজকের মূল ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে সিঙ্গাপুরে কিভাবে ছাগল পালন করে এবং এখানকার ছাগলগুলো দেখতে কেমন, সেই জিনিসগুলোই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে হেল্প করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই গ্রাম ছেড়ে শহরে যায়, আমি শহর ছেড়ে গ্রামে আসছি। বাই দ্য ওয়ে, সিঙ্গাপুরে কিন্তু কোনো গ্রাম নাই, এটা হচ্ছে একটা কান্ট্রি সাইড, অর্থাৎ সিঙ্গাপুরে মানে সাইড এলাকা, মানে মালয়েশিয়ার কাছাকাছি বা সিঙ্গাপুরের বর্ডার এরিয়া। তো আমি এখন যে জায়গাটাতে আছি সিঙ্গাপুরে, এটা হচ্ছে সুঙ্গেই বুলো ওয়েটল্যান্ড রিজার্ভ। অর্থাৎ ওই যে ওইখানে দেখা যাচ্ছে একটা সাইনবোর্ডে দেখা যাচ্ছে সুঙ্গেই বুলো ওয়েটল্যান্ড রিজার্ভ। তো এই যে এখানেও অনেক সুন্দর করে দেওয়া আছে, অনেক বড় অক্ষরে। তো এই যে সামনে দেখা যাচ্ছে, মানে এই যে পিছনে যেটা দেখা যাচ্ছে আমার এখানে, এই হচ্ছে সিঙ্গাপুরের ছাগলের খামার, অর্থাৎ সিঙ্গাপুর গোট ফার্ম। তো এখানে আসতে হলে কি করতে হবে আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দিই। যারা সিঙ্গাপুরের ভিতরে আছেন বা বাইরের থেকে আসবেন, তাদেরকে যেটা করতে হবে, সিঙ্গাপুরে যে সবচেয়ে ভালো হয়, আপনি যদি মানে পাবলিক ট্রান্সপোর্টে আসেন তাহলে আপনার খরচ কম। সিঙ্গাপুরে যে ক্রাঞ্জি এমআরটি স্টেশন আছে, ক্রাঞ্জি এমআরটি স্টেশন থেকে 925M, অর্থাৎ বাস নাম্বার হচ্ছে 925M। সো এখানে দেওয়া আছে, এই যে দেখেন আমি এখন বাস স্টপের কাছাকাছি আছি, 925M। তো ওই বাসটা নিয়ে এই যে বাস স্টপটা আছে এখানে আসতে হবে, অর্থাৎ। তো এখন হাঁটতে রাস্তা পার হচ্ছি। তো রাস্তা পার হওয়ার পরে গেটটা দেখতে ঠিক এরকম, মানে এই যে এখানে এরকম। তো এখানে আছে বিজনেস আওয়ার্স হচ্ছে ডেইলি 9টা থেকে 4টা পর্যন্ত, আর হচ্ছে ক্লোজ অন এভরি টিউসডে, আর কি প্রতি টিউসডেতে ক্লোজ থাকে। তো আধুনিক দেশে ছাগলের সমাহার। সো ছাগলকে মানে ছাগল দেখতে কেমন আজকে চলে আসছি, সিঙ্গাপুরের ছাগল, হ্যাঁ, আধুনিক দেশের ছাগল। তো প্রিটি ইন্টারেস্টিং। যাই হোক, তো আমাদের দেশের ট্র্যাডিশনাল ওয়েতে এরা ছাগল পালে না। সো আমি এখন যাব, দেখি এখানে কিভাবে কি করে। তো এইখানে যে ঘাসগুলো এখন দেখতেছেন, এই হচ্ছে ছাগলের খাবার। এই ঘাসগুলো মূলত এখান থেকে যারা দেখতে যায় সবাই একটা করে প্যাকেট নিয়ে যায়, যার যে কয়টা পছন্দ সেই কয়টা নিয়ে যায়। সো এইগুলাই মূলত এখানে যে আপনি ছাগল দেখবেন আর ছাগলকে খাওয়াবেন, আপনি না নিলেও কোনো সমস্যা নেই। বাট এটার দাম হচ্ছে 5 টাকা, মানে $5 করে। তো দেখি আজকে এক প্যাকেট নিয়ে যায়, যেহেতু এখানে আসছি, ছাগলকে না খাওয়াই গেলে হয়। ওকে গাইস, তো প্রায় ফার্মের ভিতর ঢুকে পড়ছি। তো এখন এখানে যেটা দেখতে পারতেছি, মানে আপনার এরকম মানে বিল্ডিংয়ের মতো একতলা দোতলা করে, মানে স্টিলের স্ট্রাকচার, পাশাপাশি কংক্রিটের স্ট্রাকচার। তো এরকম জায়গায় ছাগলগুলো থাকে। তো এই হচ্ছে সেই
ছাগলের ঘাস, মানে যেটা $5 নিচে, মানে প্রায় বাংলাদেশের 400 টাকার মতো, ঠিক আছে। তোর শখ পূরণ করতে আজকে চলে আসছি, 400 টাকা দিয়ে ছাগলের ঘাস খাওয়াবো। এই ঘাস আমাদের দেশে ঘরের কোনায় কোনায় পড়ে থাকে, বাট ওকে নেভার মাইন্ড, সিঙ্গাপুরে যেহেতু এখানে ছাগল দেখতে আসছি তাকে দামি ঘাস খাওয়াইতে হবে। আর হ্যাঁ, এটা হচ্ছে ছাগলের দুধ, হ্যাঁ, এই যে হচ্ছে গোট মিল্ক, এইখান থেকে নিচ্ছি, এইখানে প্রডিউস করা মিল্ক এটা। সো এটা মানে একদম এইখানে ছাগল থেকে সংগ্রহ করা, এটার দাম হচ্ছিল $2.70। তো আপনারা চাইলে এই মিল্কটা নিতে পারেন, এটা আপনি চাইলে এখনই খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে প্রচুর মানুষ, সবার অফ ডেতে ঘুরতে চলে আসছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে, বউ ছেলে মেয়ে নিয়ে সবাই ঘুরতে আসছে যে ছাগলকে সবাই ঘাস খাওয়াবে। কারণ আসলে এরকম মডার্ন সিটিতে এরকম জায়গা পাওয়া অনেকটা মুশকিল, তাই তারা এখানে ঘুরতে আসছে। তো আমরা এখানে অনেক বড় বড় ছাগল দেখতেছি। তো এই হচ্ছে ছাগল, এই ছাগলগুলো অনেক বড়, এগুলো দেখতে বেশ বড় লাগতেছে। হ্যাঁ, ওই যে দৌড়ে চলে আসছে, ওয়াও, this is for you man, no. Wait, be patient, okay? Wait. So এই হচ্ছে আমাদের দুষ্টু ছাগল, খাবার খাওয়ার জন্য কি করতেছে। Wait, I will give you, right? তো যাই হোক, it's pretty interesting. এটা দেখতে অনেক বেশ বড় আছে, এটা মনে হয় দুধ দেয়। Okay guys, wait. আমার চতুর্পাশে আমার বন্ধুগণ দেখুন, এই পাশে প্লাস এই পাশে কতগুলো বন্ধু। হেই ফ্রেন্ড, হাউ আর ইউ? মানে সবগুলো ছাগল এত খিদা কেন ভাই? $5 ঘাস দেখে নাকি ওরা মনে করতেছে ওদেরকে ম্যাকডোনাল্ড দিচ্ছি। হ্যাঁ, ওরা ম্যাকডোনাল্ড মনে করে খাচ্ছে সবাই প্রচুর। ওয়াও, সি হাউ মেনি অফ দেম। এখানে মানে বেশিরভাগ ছাগলগুলোর মধ্যেই দেখতেছি মাথার মধ্যে শিং নাই, ঠিক আছে। একটু ঘামতেছি, ভিতরে একটু গরম, আর একটু হালকা তো একটু গন্ধ থাকে এই পশু পাখির। তো এখানে ছাগলের শিং নাই, এই যে সবগুলা দেখতে অনেক বেশি কিউট, বাট এগুলোর মধ্যে একটারও শিং নাই। তো এতক্ষণে ওই পাশে যে ছাগলগুলো দেখতেছিলাম ওগুলো ছিল সাইজে একটু বড় ছিল, বাট এই পাশে যে ছাগলগুলো আছে এগুলো একটু সাইজে ছোট, অনেক বেশি গরম, ঘেমে যাচ্ছি। তো মানে এগুলো হচ্ছে বেবি গোট, মানে এই পাশেরগুলো হলো ছোট, এরা মাত্র কয়েক বছর বয়স মাত্র, এরা এখনো বেড়ে ওঠে নেই। এই যে ছোটোগুলো দেখতে কেমন দেখা যায় এরকম, একটু ছোট আর কি, দেখতে ছোট। ভাই কি আধুনিক ছাগল পালন। ছাগলে পানি খায় কিভাবে জানেন? ওই যে ওইখানে একটা ছাগল দেখতেছি পানি খাচ্ছে, হ্যাঁ, ওইখানে একটা স্পেশালাইজ একটা বাল্ব আছে এবং যেটার মধ্যে পানি আছে, ওইটার মধ্যে যখন ছাগল যে মুখ দিয়ে যখন ধাক্কা মারে বা চাটা মারে তখন ওটা থেকে, এটা খুবই সফট স্প্রিংয়ের সম্ভবত দিলে পানি আসে আর কি। তো এখানে কিন্তু ম্যানুয়ালি ওদেরকে পানি দেওয়া লাগে না। আর এইখানে ওদেরকে ঘাস খাওয়ানোর জায়গা আছে অফকোর্স, বাট এখানে সবাই বন্ধের দিনে যারা ঘুরতে আসে, আমার মতো যারা আজকে দেখতে আসছে, তো সবাই এখানে $5 দিয়ে ঘাস কিনে নিয়ে আসে। তো যাই হোক, এটা এক্সপেন্সিভ হলেও সবাই শখ পূরণের জন্য এখানে আর কি আসে। এতক্ষণে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সিঙ্গাপুরে কিভাবে ছাগল লালন পালন করে এবং এখানে ছাগলের বংশ বিস্তার করানো হয়। এখানে তারা ছাগলের দুধ বিক্রি করতেছে, পাশাপাশি এই যে পরিবেশটা বা এখানে কিভাবে আধুনিক উপায়ে তারা ছাগল পালন করতেছে এটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর সবচেয়ে এখানে মজার যে বিষয়টা, এখন একটু বৃষ্টি নামতেছে, বাইরে একটা বৃষ্টি ভাব হচ্ছে। আর এখানে একটা ড্রেনের মতো আছে, আমি জানি না ওটা কী কারণে। ওটা সম্ভবত এখানে যখন ছাগলগুলোকে ওয়াশ করা হয় তখন সম্ভবত ওই যে পানিগুলো আছে ওটা এই ড্রেন দিয়ে
মানে বিশেষভাবে এগুলারে সংরক্ষণ করে এগুলারে মানে পরিশোধিত করে আর কি। তো যাই হোক, এখন এখানকার সবচেয়ে বেশি যেটা ইন্টারেস্টিং আমার কাছে ভালো লাগছে, একটা হচ্ছে আপনার এখানে মানে প্রত্যেকটা বিল্ডিংগুলোর ছাদ করে মানে মাল্টি ফ্লোর করে এখানে স্টিলের স্ট্রাকচার দিয়ে মানুষজন হাঁটার জন্য একটু ব্রিজের মতো করে তারপরে করছে। আর এখানে যে এরকম যে মেটালের যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো এইভাবে দেওয়ার কারণে, অর্থাৎ ছাগল যেখানে দাঁড়ায় আছে ওইখানেও একইভাবে দেওয়া আছে। এটা থাকার কারণে যেটা হয়েছে, ওরা যে মলমূত্রগুলো ত্যাগ করতেছে ওই জিনিসগুলা এই গ্যাপগুলো দিয়ে নিচে চলে যাচ্ছে, এবং নিচে চলে যাওয়ার ফলে ওগুলো সব নিচে যে জমা হচ্ছে, এবং তারা সেটা কিভাবে মানে পরিষ্কার করে এটা আমি এখন ক্লিয়ার না বা দেখতে পারতেছি না। হয়তো নিচে কোনো প্রকারের কোনো মেশিন থাকতে পারে, সেটা আমার জানা নাই। মোটামুটি কথা, ছাগল যেন অসুস্থ না হয় বা তাদের শরীর যেন ময়লা নোংরা না হয় এবং তারা যেন ভিজা না থাকে, সবসময় শুকনা থাকে, এই জন্য ছাগলগুলোকে এমনভাবে এখানে রাখছে খোলা পরিবেশে, চতুর্দিকে বাতাস, পাশাপাশি এখানে ফ্যানও আছে, ঠিক আছে। তো আসলে এগুলো দেখলে মানে যে দেশে তেমন কোনো জায়গা নেই মানে এই ধরনের লালন পালন করার জন্য, বাট তারা কীভাবে কত সুন্দরভাবে অল্প জায়গার মধ্যে এরকম ছাগল পালন করতেছে। আর আমার মতো এরকম সিঙ্গাপুরে যারা গ্রাম বা এই জাতীয় পরিবেশ দেখে নাই, সবাই শহর থেকে এই চলে আসতেছে এই জায়গায় ছাগল দেখানোর জন্য, এবং এরকম ঘাস কিনে কিনে সবাই খাওয়াচ্ছে, বাচ্চাদের হাতে দিচ্ছে, তারা অনেক আনন্দ পাচ্ছে। তো বন্ধুরা, যাই হোক, এখানে প্রচুর গরম, একটু ভিন্ন রকম পরিবেশ, আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে। তো আজকে উদ্দেশ্য ছিল আপনাদেরকে এই ছাগলের যে খামারটা সিঙ্গাপুরে কীভাবে আসলে, অনেকের হয়তো বা জানা নাই বিষয়টা, অনেকে নাম শুনছেন বা সবাই দেখেন নেই। তো আপনারা যারা সিঙ্গাপুরে ছাগলের খামার দেখতে চান বা দেখার শখ আছে, আপনারা এখানে চলে আসতে পারেন। তো এখন ছাগলকে ঘাস খাওয়ানো শেষ, আর এখানে আপনি ঘাস খাওয়ানোর পরে আপনার হাত যদি ময়লা হয় বা ছাগলে যদি আপনার গা গত নোংরা করে, তাহলে আপনি চাইলে এখানে ওয়াশিং পয়েন্ট আছে, আপনি হাতটা ওয়াশ করে তারপরে যাইতে পারবেন। তো আজকে আমাদের ছাগল দেখা শেষ। সিঙ্গাপুরের ছাগল দেখতে কেমন সেটা আমরা ছাগল দেখলাম, ছাগলকে $5 দিয়ে ঘাস কিনে ঘাসও খাওয়াইলাম, অথচ নিজে একটু ফুটা এখনও পর্যন্ত পানি খাই নাই। তাই পানি যেহেতু খাই নাই, সেখান থেকে $2.70 দিয়া ছাগলের ফ্রেশ দুধ নিয়ে আসছি। তো তারা বলছে এটা রান্না করে খাওয়া লাগবে না, মানে বয়েল করে খাওয়া লাগবে না, এমনিতেও খাওয়া যাবে। তো এখন ছাগলের দুধ ট্রাই করবো। হ্যাঁ, ছাগলের দুধ খাইতে কেমন, একদম সিঙ্গাপুর প্রডিউসড গোট মিল্ক। নাও আই এম গোয়িং টু ট্রাই, ওকে? তো দ্যাটস ইট। যাই হোক, আশেপাশে সুন্দরী আপুরা আছে, একটু হাসাহাসি করতেছে আমাকে নিয়ে। সো এনিওয়েজ গাইস, this is the goat milk I'm going to drink right now, and it's specially Singapore produced. Okay, so hey Dairies, তো এখানে নিউট্রি গ্রেড দেওয়া আছে ABC বা C ক্যাটাগরি, আমি জানি না কি কারণে, অর্থাৎ সুগারের পরিমাণ 0% দেখা যাচ্ছে, বাট আমি জানি না এটা কীভাবে কেমনে কি। তো ওকে, তো শুরু করে নিই। খুলি আগে, কাভারটা খুলতে হবে মূলত। তো খোলার পরে এই হচ্ছে ভিতরে দুধের অংশ। আমাদের দেশে মানুষ দুধ কিনতে গেলে কি করে, ওই ভিতরে আঙ্গুল লুকাই দিয়ে ঘনত্ব দেখে না দুধের। তো আমি একটু আজকে ট্রাই করব আঙ্গুল দিয়ে যে আসলে দুধের ঘনত্ব কেমন। সো লেটস ট্রাই দ্যাট। মানে দিছি, বাট তেমন কোনো ডিফারেন্স বোঝা যায় না, মানে একদম নর্মাল পানির মতো। সো যাই হোক আর কি। তো এখন ছাগলের দুধ ট্রাই। হ্যাঁ, খাইতে বেশ ভালো লাগে, বাট একটা অদ্ভুত একটা গন্ধ। হ্যাঁ, মানে ঠিক ছাগলের গায়ে যেরকম গন্ধ না, ছাগলের দুধ ছাগলের মতোই গন্ধ আর কি। বাট এটা গরুর দুধ না, গরুর দুধের মধ্যে আর ছাগলের দুধের মধ্যে অনেক পার্থক্য আছে। তো এটা রান্না করার কোনো প্রয়োজন নাই, বাট রেগুলার খাওয়া অভ্যাস নেই, এই কারণে এটা খাইতে একটু অন্যরকম লাগতেছে, মানে খুব একটা কমফোর্টেবল ফিল করতেছি না। বাট দুধ তো দুধই, অবশ্যই এটার হেলথ বেনিফিট আছে, এটা অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো। আর সিঙ্গাপুরে প্রডিউস করা এখানে, সো এটাই সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার, যে সিঙ্গাপুরে ছাগলের দুধ মানে এখানে তাদেরকে লালন পালন করছে, এখানে ঘাস খাওয়াইছে, তবে দুধের টেস্টটা একটু ডিফারেন্ট। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিওস। পরবর্তী নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। কিছুক্ষণ আগে ছাগলের যে ডেয়ারি ফার্ম, ছাগলের ওই জায়গাটা দেখতেছিলাম।
তো ঠিক ওইখানের এই জায়গার পাশেই একটা জায়গা আছে যেটার নাম আসলে সুঙ্গেই বুলো। এই জায়গাটা কিন্তু প্রাকৃতিকভাবে সৌন্দর্যে ভরপুর, হ্যাঁ। আর এই যে যে পিছে আমার ছোট্ট একটা নদীর খালের মতো দেখতেছেন, এগুলো আমাদের দেশে খাল বলে। আর এই যে হচ্ছে আর এক পাশ, তো ঠিক এই পাশটার ওইদিকে যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সোজা ওই পারে, সেটা হচ্ছে মালয়েশিয়া। আর মূলত এখন যেখানে আছি প্রায় সিঙ্গাপুর মালয়েশিয়ায় বর্ডারের কাছাকাছি, এবং এই পানি কিন্তু দুই দেশকে দুই ভাগে বিভক্ত করছে। তো এই দিক থেকে মনে হচ্ছে ঝর্ণার মতো, অনেক জোরে ঝর্ণার মতো আসতেছে, পানি আসতেছে। ওইদিকে কি আসতেছে জানি না, বাট একটু পরে ওইদিকে হেঁটে যেয়ে দেখার চেষ্টা করব। আর এইখানে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, এখানে বিভিন্ন ধরনের পাখি, তারপরে কুমির, বানর, এই জাতীয় জিনিসগুলো দেখার জন্য আসে। আর এখানে যারা ঘুরতে আসবেন একটু অবশ্যই কেয়ারফুল থাকবেন, কারণ এখানের অনেক জায়গাগুলো ওপেন এরিয়া। আমি একটু আগে মাত্র দেখতে পারতেছিলাম যে একটা কুমির ওই যে ওইখানে, ওই যে মামা এমনভাবে মানে মাটির সাথে গায়ে ময়লা কাদা মাটি এমনভাবে মিলে রয়েছে ওইখানে, মানে কূলে, নদীর কূলে, যে মনে হচ্ছে যে সে মারা গেছে। ঠিক আছে, বেশ বড় সাইজ। তো এরকম কুমির কিন্তু এই জায়গাতে কিন্তু কুমিরের অনেক বেশি কুমির আছে, হ্যাঁ, অনেক বেশি ক্রোকোডাইল আছে। সো এইখানে যারা আসবেন অবশ্যই ক্রোকোডাইল থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। ক্রোকোডাইল কিন্তু গ্রাউন্ড লেভেলে অনেক বেশি ফাস্ট, খুব ভালো জোরে দৌড়াইতে পারে। আপনি যতটুকু দৌড়াইতে পারেন না কেন, তার 5 থেকে 10 মিটারের মধ্যে থাকলে, রেডিয়াসের মধ্যে থাকলে কিন্তু আপনাকে ধরে ফেলবে। সো আর এই ধরনের দুর্ঘটনা খুবই মারাত্মক এবং দুঃখজনক, এরকম প্রায়ই হয়, বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় দেখি। তো এখানে যারা ঘুরতে আসবেন, ভ্রমণের জন্য আসবেন, অবশ্যই জায়গাটা খুবই খুবই সুন্দর, প্রাকৃতিক পরিবেশে ভরপুর। এবং এখন আকাশ একটু মেঘলা, তো এখানে অনেক ধরনের নির্দেশনা দেওয়া আছে, অর্থাৎ যখন বৃষ্টি হবে বা আকাশে বজ্রপাত হবে তখন আপনি অবশ্যই শেল্টার এরিয়াতে চলে যাবেন। কারণ হচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের বজ্রপাত হইলে আপনার মাথায় পড়তে পারে বা আপনি আহত হইতে পারেন। তো আমি কিছু মাছ দেখাই, দেখছেন নিচে কত সুন্দর মাছ, কালারফুল অনেকগুলা মাছ, অনেক সাদা সাদা মাছ, বিভিন্ন কালারফুল এখানে মাছ আছে। ওয়াও, মাছগুলো অনেক বড়। আরে ভাই, এই জাতের মাছ তো কোনোদিন দেখিনি আমাদের। এই যে এইখানে এরকম লেখা থাকে যে ওয়াচ ফর ক্রোকোডাইলস, মানে আপনি ক্রোকোডাইল সামনে দেখলে অবশ্যই সতর্ক থাকবেন। তো ওই যে একটা ব্রিজ পার হইতেছিলাম, ওই ব্রিজটা পার হওয়ার পরে মানে খালটার এই পারে আসলে এই যে এরকম রাস্তাগুলা, তো এক পাশে হচ্ছে স্যান্ড বালু দিয়ে রাস্তা করা, আর এক পাশে দেওয়া আছে হচ্ছে একটু মানে সিমেন্ট বালি দিয়ে ঢালাই করে দেওয়া। অর্থাৎ যারা সাইকেলিং করে বা জগিং করে, অর্থাৎ দুই ধরনের এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, মানে স্যান্ডের উপরে অথবা ইসের উপরে। তো যাই হোক, তো এইখানে এটা কিন্তু অনেক লম্বা, এদিকে সোজা চলে গেলে আমরা একদম বড় যে নদীটা বা খালটা আমরা ওইটা দেখতে পারবো, এবং ওর ওই পাশেই কিন্তু মূলত মালয়েশিয়া আর কি, হ্যাঁ, মালয়েশিয়ার জোহর বারো। তো আকাশ প্রচুর ভারী এবং মেঘলা, এখন যদি বৃষ্টি নামে আমি নির্ঘাত ক্ষতিগ্রস্ত হব, কারণ এইখানে কোনো কাছাকাছি কোনো শেল্টার দেখতেছি না, যেহেতু হাতে মোবাইল আছে, তারপরে ক্যামেরা আছে, ব্যাগ আছে। এখন বৃষ্টি নামলে ভিজে গেলে কোনো ছাতাও নিয়ে আসি নেই। তো যে পরিমাণ আকাশ ভারী লাগতেছে, বৃষ্টি নামলে কোনো উপায় নাই, সত্যি ভিজে যেতে হবে। তো আমি এখন চলে আসছি যে এইখানে, এখন যেখানে আছি সুঙ্গেই বুলো, একদম শেষ প্রান্তে। এই যে আমার লোকেশন দেখলে বোঝা যাচ্ছে মোবাইলে, জিপিএসে এই যে নদীটা মাঝখানে দেখা যাচ্ছে যে নদীটা, এই নদীটার ওই পারে কিন্তু মালয়েশিয়া লেখা, হ্যাঁ। এখন কিন্তু প্রায় মালয়েশিয়ার বর্ডারে চলে আসছি। তো এই ফোনটা হাতে ধরা, এইগুলা পোর্ট্রেট শট নেওয়ার কারণে এই ফোনটা রাখছিলাম, বাট এখন একটু জিপিএস চেক করে দেখতেছি যে আসলে আমার লোকেশনটা কোথায়, পজিশনিংটা বের করার চেষ্টা করতেছি। আর আকাশ কিন্তু প্রচুর মেঘলা, ডাক দিচ্ছে, আপনারা সবাই টের পাচ্ছেন। সো আমি খুব দ্রুত চেষ্টা করবো এখান থেকে ভেগে যাওয়ার। একটু লাস্ট মাথায় যায় দেখি মালয়েশিয়ার ওই প্রান্তটা দেখতে কেমন, আর যদি বজ্রপাত হয় ডেফিনেটলি এটা অনেক বেশি রিস্কি আর কি। তো একটা ছেলে বাবু বললো যে এখানে কুমির আছে, অ্যাকচুয়ালি ওই যে ওইখানে কিন্তু কুমির আছে, হ্যাঁ, ওই যে ওত পেতে আছে ওই যে কর্নারের দিকে, হ্যাঁ, একজন লুকস লাইক এ ডেড পারসন, মানে এমন ভান করতেছে, মানে সে দুধে ধোয়া তুলসী পাতা, সে কিচ্ছু বুঝে না, হ্যাঁ।
ওই যে ওইখানে রয়েছে, যে বললাম না কুমির, এই ধরনের যে ফেন্সগুলো আছে এই ফেন্সগুলো দিয়ে কিন্তু ওরা চলে আসতে পারে। হ্যাঁ, আর দিস ইজ রিয়েলি ডেঞ্জারাস রাইট নাও। এই যে অনেক জোরে বাতাস ছাড়ছে, এখন সবাই চলে যেতে চাচ্ছে, বাট এখানে আমরা কুমিরও দেখতেছি। আর এখন যদি বৃষ্টি নেমে যায় কিছু করার নেই। লুক এট দিস, সবাই কিন্তু অনেক বেশি ভয় পাচ্ছে। হ্যাঁ, ওকে, প্রচুর আনন্দ, মানে কি একটা ছায়া, আর মানে বাতাস যে কত ঠান্ডা। ওকে, তো যাই হোক একটু দ্রুত দেখাই দিই। হ্যাঁ, প্রচুর মেঘ এখন, এই যে আকাশে প্রচুর মেঘ হয়েছে। হ্যাঁ, প্রচুর, এত জোরে ঝড় নামবে মানে বলার বাইরে। ওই যে দেখা যায় মালয়েশিয়ার জোহর বারু, এই হচ্ছে সেই নদী। সত্যি অনেক অনেক অসাধারণ সুন্দর জায়গা, আর একদিন আসতে হবে এখানে, আর একটা ব্লগ হবে। হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা, বাট আমি এখানে আগে কখনো আসিনি, আজকে প্রথম দিন আসছি এখানে, এই পার্টটা ঘুরে দেখা হয়নি। বাট আর আকাশের অবস্থা দেখেন, প্রচুর ঘন কালো, and it's really getting dangerous, so I have to go now. আমাকে এখন চলে যেতে হবে, so let's go.